হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে বিশ্বের সেরা 5টি অদ্ভুত চেহারার পাখি নিয়ে কথা বলবো। অস্বাভাবিক প্লামেজ, ঠোঁটের বিকৃতি, অস্বাভাবিক আকৃতি এবং অবশ্যই বিরল কিছু প্রজাতির পাখিকে এত অদ্ভুত করে তোলে। তাদের মধ্যে কেউ কেউ খাদ্য, উড়ান এবং সঙ্গমে অদ্ভুত অভ্যাস দেখায়। আজকের এই ভিডিওটিতে আমরা বিশ্বের সবচেয়ে 5টি অদ্ভুত পাখি নিয়ে কথা বলবো। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির নাম্বার 5-এ রয়েছে ম্যাগনিফিসেন্ট ফ্রিগেট বার্ড। তারা তাদের উজ্জ্বল লাল গলার থলির জন্য অনেক বেশি পরিচিত। শুধুমাত্র প্রজনন ঋতুতে পুরুষ দুর্দান্ত ফ্রিগেট পাখির মধ্যে পাওয়া যায়। এই গলার থলিটিও বেলুনের মতো স্ফীত, উজ্জ্বল প্রতিফলন ঘটায়, কারণ পুরুষ পাখির রং গভীর কালো, স্ত্রী ফ্রিগেট পাখির রঙও কালো, তবে তাদের স্তন সাদা। তাদের একটি লম্বা ধূসর রঙের বিল রয়েছে, যার সাথে হুকযুক্ত ডগা রয়েছে। দুর্দান্ত ফ্রিগেট পাখি ফ্লোরিডা এবং ক্যালিফোর্নিয়ার উপকূলে বাস করে। তারা বেশিরভাগ সময় উড়তে ব্যয় করে। অন্য পাখিদের তাড়া করা এবং তাদের খাবার ছিনিয়ে নেওয়ার অভ্যাস রয়েছে। ছোট মাছ, স্কুইড এবং জেলিফিশগুলি দুর্দান্ত ফ্রিগেট পাখির প্রধান খাবার। বন্ধুরা, নাম্বার 4-এ রয়েছে আন্দিয়ান কক অব দ্য রক। শিলার পুরুষ অ্যান্ডিয়ান মোরকের ক্রোস্টের মতো বড় চাকতি এটিকে সম্পূর্ণ ভিন্ন চেহারা দেয়। তাদের উজ্জ্বল কমলা রঙের মাথা, ঘাড় এবং বুক রয়েছে। একটি কালো শরীর এবং ধূসর ডানা রয়েছে। পুরুষ পাখির বিপরীতে স্ত্রী পাখির ছোট কুচি থাকে এবং শরীরের উপরের অংশে বাদামি কমলা রঙের হয়। এটিকে পেরুর জাতীয় পাখি হিসাবেও গণ্য করা হয়। তারা প্রধানত পেরু, কলম্বিয়া, ইকুয়েডর এবং বলিভিয়ার আন্দিয়ান পর্বতমালার মধ্যে বাস করে। পাথরের আন্দিয়ান মোরগ শুধুমাত্র 32 সেন্টিমিটার দৈর্ঘ্য পর্যন্ত বৃদ্ধি পায় এবং 230 গ্রাম পর্যন্ত ওজন হয়। তাদের বাসা অবতল কাপের মতো আকৃতির। নির্মাণের জন্য লালা, কাদা এবং উদ্ভিজ্জ বর্জ্য ব্যবহার করে। ফল, বেরি এবং পোকামাকড় হলো আন্দিয়ান মোরগের প্রধান খাদ্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির নাম্বার 3-তে রয়েছে রিবন টাইলেট অস্ট্রোপিয়া। ফিটা টেইলট অস্ট্রোপিয়া পাপুয়া নিউগিনির উচ্চভূমিতে স্থানীয় একটি মাঝারি আকারের পাখি। লম্বা লেজ নিজেই এই প্রজাতির পাখিটিকে এত আকর্ষণীয় করে তোলে, শুধুমাত্র পুরুষ পাখির মধ্যেই পাওয়া যায়। ফিটা লেজযুক্ত অস্ট্রোপিয়া লেজের দৈর্ঘ্য 3 ফুট পর্যন্ত, যেখানে দেহের দৈর্ঘ্য মাত্র 1 ফুট। তাদের শরীরে জলপাই, সবুজ এবং ব্রোঞ্জ রঙের পালক রয়েছে। বন্ধুরা, নাম্বার 2-তে রয়েছে কিং অফ স্যাক্সনি বার্ড অফ প্যারাডাইস। স্যাক্সনি বার্ড অফ প্যারাডাইসের রাজার অনেক দীর্ঘায়িত স্কলোপড বা শোভাময় পালক একটি অদ্ভুত চেহারা তৈরি করে। এই পাখির লম্বা মাথা 50 সেমি পর্যন্ত পরিমাপ করা হয়। পাখি তার ইচ্ছায় এই মাথার বরফগুলোকে সামনে পিছনে নাড়াতে পারে। স্যাক্সনি বার্ড অফ প্যারাডাইসের রাজা নিউগিনির স্থানীয়। তারা সমুদ্রপৃষ্ঠ থেকে 1400 থেকে 2800 মিটার উচ্চতায় কেরাটকে পর্বতমালায় বাসা তৈরি করে। পুরুষ পাখিরাও অন্যান্য পুরুষ পাখির সাথে প্রতিযোগিতা করার জন্য উচ্চস্বরে গান গায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির নাম্বার 1-এ রয়েছে সুপার বার্ড অফ প্যারাডাইস। স্বর্গের চমৎকার পাখি তাদের উজ্জ্বল আলংকারিক প্লামেজ এবং সঙ্গম নাচের জন্য বিখ্যাত। নিউগিনির অরণ্য স্থানীয় নর নারীর চেহারায় অনেক পার্থক্য আছে। স্বর্গের চমৎকার পাখি পুরুষ পাখির উজ্জ্বল নীল ক্রোস্ট, বুকে নীল সবুজ মিক্স শিল্ড এবং পিছনে মখমল কালো। স্ত্রী পাখির ক্ষেত্রে এটি লালচে বাদামি বর্ণ ধারণ করে। পুরুষ পাখির মতো আকর্ষণীয় নয়। অসাধারণ বার্ড অফ প্যারাডাইসের জনসংখ্যা নেওয়ার সময় এটি দেখতে পাবে যে পুরুষের জনসংখ্যার তুলনায় তুলনামূলকভাবে কম সংখ্যক নারী। তাই স্ত্রী পাখির জন্য পুরুষ পাখিদের মধ্যে প্রতিযোগিতা দেখা যায়। মহিলাদের আকৃষ্ট করার জন্য তারা আকর্ষণীয় মিলন নৃত্য প্রদর্শন করে। এটি একটি ছোট আকারের পাখির দৈর্ঘ্য 26 সেমি পর্যন্ত এবং ওজন 60 থেকে 100 গ্রামের মধ্যে। তারা স্ত্রী পাখিদের আকৃষ্ট করার জন্য উচ্চস্বরে গান গায়। দুর্দান্ত বার্ড অফ প্যারাডাইস সমুদ্রপৃষ্ঠ থেকে 1600 থেকে 2300 মিটার পর্যন্ত নিউগিনির ঢালু পর্বত শৃঙ্গে বাস করতে পছন্দ করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি ভালো না লাগলে অবশ্যই একটি ডিসলাইক করে যাবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি প্রেস করে দেন। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। তো টেক কেয়ার, আল্লাহ হাফেজ।